আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি এসএস ক্যাটল ফার্মে, যেখানে আমরা আজকে দেখাবো ডিফারেন্ট টাইপের এবং রেয়ার কালেকশনের কিছু মহিষ, যেগুলো আপনারা একমাত্র এসএস ক্যাটলসে পাবেন। আর তাদের কাছে যে রেয়ার কালেকশনের মহিষগুলো রয়েছে সেগুলো এক দুই পিস এরকম না, তাদের কাছে বেশ কিছুই এরকম ডিফারেন্ট টাইপের মহিষ রয়েছে। তো চলুন দেখা যাক আজকে তাদের যে রেয়ার কালেকশনের মহিষগুলো তাদের ফার্মে আছে সেগুলো। বাংলাদেশের মধ্যে অন্যতম আমরা আলহামদুলিল্লাহ কিছু জাফরাবাদী নিয়ে এসেছি, যেগুলোর উচ্চতা, মাথার অবস্থান, চেহারার আকৃতি একটু ডিফারেন্ট আলহামদুলিল্লাহ। এই পাঁচটার মধ্যে আপনার জাফরাবাদী আছে। আর এগুলো হচ্ছে কি আপনার মুর্রা, উচ্চতা প্রায় 65-68 ইঞ্চি আছে। আর এই পাঁচটাকে আমি আপনার দেখাতে যাচ্ছি নীলিরাভি। এই দুটো জাফরাবাদী ক্লায়েন্ট সোল্ড আউট করেছে। এটা নীলিরাভি জাত, চোখগুলো একদম মার্বেলের মতো, উচ্চতা খুব ভালো। আমি আপনাকে আরেকটা এক্সক্লুসিভ নীলিরাভি দেখাবো, যদি আসেন। দাঁড়াও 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 ওটা হট হট। এই হচ্ছে কি আমাদের খুব অন্যরকম একটা নীলিরাভি, বলা যায় বাংলাদেশে ওয়ান পিস। এটা দেখতে খুবই সুন্দর, উচ্চতা ভালো, তার সমস্ত শরীরই সাদা সাদা। আর এটা হচ্ছে এই লাইনটা আমাদের 4টা জাফরাবাদী 2023-এর প্রজেক্ট। জি, 2023 সালের প্রজেক্ট। একটা জাফরাবাদী সম্পূর্ণ ডিফারেন্ট লুক, মানে এমন এমন গঠনের জাফরাবাদী পাওয়াটা আসলে খুব ভাগ্যের ব্যাপার, ডিফারেন্ট টাইপের। আর এই জাফরাবাদীর আপনি একটু খেয়াল করে দেখেন, এটা উচ্চতা অনেক ভালো। আসলে এগুলো আছে বর্ডার ক্রসে আসে, ইন্ডিয়া হয়ে আসে, আপনার রাজশাহী বর্ডার ক্রসে আসে। তো সবচেয়ে উচ্চতার দিক থেকে আমরা গুরুত্ব দিচ্ছি, যাতে উচ্চতাটা খুব ভালো হয়, চেহারা দেখতে খুব সুন্দর হয়, লুকটা খুব মানে দেখতে অন্যরকম হয়। তো আমরা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আলবেনীয় বাফলো হিসাবে পরিচিত এখানে বেশ কিছু আলবেনীয় বাফলো আছে, সোল্ড আউট হয়েছে, কতগুলো সোল্ড আউট হয়েছে। উচ্চতা হ্যাঁ ভালো, 50 উপরে আছে। আর ওয়েটে যদি আপনি বলেন, এখানে ওয়েটে 500 কেজি, 400, 550 কেজি আছে। এবং রঙগুলো আপনি একটু খেয়াল করে দেখেন, একদম পিঙ্ক, সম্পূর্ণ পিঙ্ক, হ্যাঁ, এক সিরিয়ালে সাজানো আছে। আর এখানে একটু ছোটো আলবেনীয় বাফলো আছে, দেখেন। এগুলো কি মানে এবছরের জন্য নাকি নেক্সট ইয়ার? হ্যাঁ, অলরেডি একটা ফার্মে এগুলো বুকিং দেওয়া আছে, মানে তারা 1-2 বছর পালবে আর কি। এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আর ওখান থেকে আপনার ওই যে গয়াল, যাকে বলে বন্যগরু, জি জি, কিছু গয়াল আছে, আপনার দেখলে খুব ভালো লাগবে। আসলে ওদের আকৃতিগুলা, ওদের গঠনগুলা ওঠাও একটু সুন্দর, একদম মাসেজ, হেভি মাসেজ, মনে হয় যে জিম করা এই অবস্থা। আসলে যে শেডটা দাঁড়িয়ে আপনি আপনার সাথে কথা বলছি, এটা একটা গাভীর শেড। এখানে আমাদের গাভীর বাচ্চা কাচ্চা ছিল, হ্যাঁ, এগুলা আল্লাহর রহমতে রোজা উপলক্ষে সোল্ড আউট হয়েছে। আমরা এই সাইডটার মধ্যে সাদা মহিষ রেখেছি। এদের খাওয়া দাওয়া অনেক প্রচুর, মহিষের মধ্যে খাওয়া দাওয়া। মহিষ আসলে আমাদের এখানে তো অর্গানিক বেস ফার্ম, এখানে আপনার খাবার দাবারগুলো আমরা আসলে ঘাস, খের, এগুলো তো অবশ্যই খাওয়া। আর দানাদার আমাদের একটা খাবার আছে, আমরা নিজেদের তৈরি করা, নিজস্ব ঘাসের পাশাপাশি নিজেদের দানাদার খাবার তৈরি করা। আপনি যদি উপাদানগুলো জানতে চান, এখানে দোতলা আমাদের খাবারের প্রজেক্ট, ধান, গম, ভুট্টা, ডাবলি, লামিস্টোন, ডিসিপি, এগুলো ক্র্যাশ করে একটা মিক্সিং করে দানাদার খাবার তৈরি করা হয়। টোটালি আপনার টিএমআর বেসিসে খাবারগুলো দেওয়া হয়। আপনি দেখেন, খাবার আলাদা, আপনার পানির আলাদা। আমরা কোনো গোলায় কোনো খাবার খাওয়াই না, যাকে বলে বাংলা ভাষায় একদম শুকনো খাবার খাওয়াই গরু। এই খাবারগুলো খেয়ে আপনার মাংসের টেস্ট ও আপনার মাংসের কোয়ালিটি ক্লায়েন্ট রিপ্লে খুব ভালো দিচ্ছে, মানে লাস্ট 2 বছরের মতো। মহিষগুলোকে আপনার দৈনিক 5 থেকে 7 বার গোসল দেওয়া লাগে। তার জি, আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা যে এখানে একটা মেন বিষয়। আর মহিষের বিষয়টা হচ্ছে আপনার তার টেম্পারটাকে একটু ডাউন রাখার জন্য, একটু ব্যালেন্স রাখার জন্য আমরা একটা মহিষকে গোসল দিতে, তাহলে একটু রাগ দেখাবে, একটু জিদ দেখাবে, এই হচ্ছে বিষয়। তো মহিষ ছাড়াও এসএস ক্যাটলসের কাছে রয়েছে ডিফারেন্ট টাইপের গরুর কালেকশনও। আর তাদের যে বিশাল যে গরুর কালেকশনের যে রয়েছে তাদের ফার্মের মধ্যে, সেই নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আছে এবং আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এবং সেখানে তাদের যে মহিষের খাবার দাবার বা গরুর খাবার দাবার
যা দেওয়া হয় সব কিছু নিয়ে ডিটেলস একটা ইনফরমেশন দেওয়া আছে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।